ব্রহ্মাণ্ড ভিতরে মতে ঈশ্বর তো পর ঈশ্বর বইলে বড় মাগিল তো মতে দ্বিতীয় ঈশ্বর বড় প্রাপ্ত হইও তোতে ত্রিপুরা বইলা বড় দেবা যে বেসত্য এ তোর সহ মতে দিও বিশ্বনাথ শোন স্বামী সদাশিব প্রসন্ন হইলে চড়িবা বৃষব গোটে ত্রিপুরা কু দেলে বৃষব চড়ে ত্রিপুরা বলে মৃদু বাণে ত্রিশূল ডম্বরু মতে দিও শুল পাণি এমন্ত শুনে ভোলরে ভোলা মহেশ্বর ত্রিশূল ডম্বরু তাকু দেলে ধাতিকার ত্রিপুরা বইলা যেবে ঘেলিলু মো সেবা বিভূতি পিনাক পাশু কত দেবা ভোলা মহেশ্বর তাকু দেলে ভোল হই সিংহনাদ গোপিন হাড়মান দে নন্দে ভ্রকুটি বিনয় শুনে সরস্বতী ত্রিপুরা কণ্ঠরে যাই বসিলে তোরতে ভারী যা ছাড়ি মাগিলা নন্দ্রব্যমান সন্তোষ হইন যাচি দেহে পঞ্চান ঈশ্বর পদে যেতে ক ছুঁই ব্যবহার কপিলাস সুরবাদি দেলে ক ঈশ্বর ভারী যা ঘিনি রহিলে দেব তহি একা দেখিন দেবতা মানে পাইলে ক শঙ্কা চারি কইলা গেলা এ ভবিষ্য এ পুরো চন্দ্র দেবে পুরো কইলাস ঈশ্বর দেবতা এড়ে হইলে গোবাই এ পুরো দেব সবারে মিলে গোবাই কইলা দেবতা মানে আম্ভবত বেগে উঠে আসে জয় শিব জয় শ্যাম দেব দীনন্দন যশোদা জীবন শ্যাম ত্রিপুরা সভা মিলিলা কজাই গণিত
দেখিন দেবতা মানে পাইলে কবিতে অকারণে কপতন ঘর পশুপতি আমার এতে নাহি কিছু দোষ ঈশ্বর ভঙ্গিলা তোতে কিংবা করোষ নিশ্চয় দিতি ঈশ্বর যেবে তোতে কলা গঙ্গা গিরিয়ে যা ধারি যা কিংবা ইন দেনা সে চন্ডারুণীর সে সে চন্ডাল গর্ভর উৎপন্ন হইতিবা পুত্র যেতেবেলে তপস্যা কলা ভগবান শঙ্কর বরদান কলি সে চন্ডালর পুত্র মাগিলা কোন মতে আপাঙ্ক বৃষভকু দিও ভগবান কহিলে তথাস্তু আপনকর ডম্বরু আপনকর ত্রিশূল মধ্যে মতে দরকার নিচ মানকর নিচ বুদ্ধি স্বভাবে চন্ডাল জাতি মন্দ বুদ্ধি ভগবান শিবঙ্কু আউ কোন মুখ্য মাগি পারিথান্তা ভগবান ত্রিশূল ডম্বরু সহিত বৃষভকু যেতেবেলে মাগিলা ভগবান যেতেবেলে বরদান কলে নন্দী ভ্রুকুটি সহিত সব কিছু মাগিলা ভোলা মহেশ্বর কোপে বর কি তোপে বর ভগবান সব কিছু দেইদেলে আসিকরি স্বর্গপুরে ইন্দ্র দেবতাঙ্গ সহিত যুদ্ধ করি অমরাবতী ইন্দ্রর সিংহাসনকু অক্তিয়ার কলা দেবতা মানে কহিলে হে ত্রিপুরা চন্ডাল তো যো বর মাগিলু ভগবান শিব শঙ্কর তোতে ঠকি দেইছন্তি কোন তো সব কিছু মাগিলু কিন্তু গঙ্গা আর গিরিজা অর্থাৎ গঙ্গা এবং মা ভবানী মা পার্বতী সে তোতে দেই নাহি এ দুইটা জিনিস যদি পাই যাব তাহলে ত্রিপুরকে জয় করি বলে করে আমি ভাবিব দ্বিতীয় ঈশ্বর আম্ভে আম্ভ বল কর বেগে উঠি আসি তুম্ভে কর নমস্কার দ্বিতীয় ঈশ্বর আম্ভে খেলু আদি সেবা মঙ্গু কিম্পান দেবা করু অছ সেবা এই ক্ষণে ছেদিবি মু জান তুম্ভ শির এতে ক বলি ত্রিশূল ধৈলা ক কর দেখিন দেবতা মানে পাইলে কভীতি অকারণে কপতন কর পশুপতি আম্ভমানঙ্কর এতে নাহি কিছু দোষ ঈশ্বর ভণ্ডিলা তোতে কিম্পা করু রোষ নিশ্চয় দিতি ঈশ্বর যেবা তোতে কলা গঙ্গা গিরিয়ে যা ভারি যা কিম্পা ইন দেলা তেণু উঠে ন বলু যে আমি নমস্কার তো অন্তর্গতে বিচার এবে তুই কর এবে আমার বচনে বাহু ঋণ যা যা পার্বতী আনিলে সিনা হে ভূদেব রাজা যদ্যপি মাগিলে তোতে ন দেব ঘরণী সংগ্রামে তোতে ঈশ্বর ন পারিবে যিনি বৃষভ আদি সকল অস্ত্র তোতে দিলা শ্মশানে যাই ঈশ্বর একালে বলিলা রুদ্রগণ কেহে তো যে নাহি তার সখা সদ্ভাবে ন দেলে তুই বেগে মারি পোকা এহা শুনি ন ত্রিপুরা বাঘুড়িলা বেগে তুরিতে মিলিলা যাই সদাশিব আগে ত্রিপুরা বইলা কুট কলু কিংবা মতে দ্বিতীয় ঈশ্বর মুহি হইলে কেমন দে এবং তে ছদ্ম মঠারে কলে তপনিধি পার্বতী ন দিলে কাহ হেলা তপসিধি এবে মতে পার্বতীকে দিও ক্ষণি বলে ন দিল সংগ্রামে নেই তোতে জিনি পার্বতীর স্নেহ হিবে ছাড়ি ত্রিলোচন জীবন কু আশা থিলি দিও তো বখন এমন্ত বলি ধইলা সুরগাম করে ঈশ্বর কো মাঙিলা তো সেই পভরে দেখে সদা শিব ডরে আড় হয়ে গলে ভূমিরে পড়িছে শুল ভেদিলা পাতালে এসন পতাহার দেখি দেব শুড়ি ভূমির পায়ে শুল ধরিলে কতলে সর্বশস্ত্র বেরে কাশে বাসে হয়েছিলে
সে পুরা মায়েরা ষোল সে করে ঘেরে তাহা দেখিন কইবে করালে পিনা কধন করে মহিলা কতরে সতে সহস্র মায়েরা দুহাই ঈশ্বর দেহে নারা চলা কোজাই দেবকী নন্দ যশোদ জীবন রাধা প্রাণ জয় শ্যাম জয় শ্যাম দেবকী নন্দ যশোদ জীবন শ্যাম রাধা প্রাণ শতক সহস্র মায়া তুহাই ঈশ্বর দেহে রাজ হয়ে স্বামী ধরে পড়ে স্বামী ধীরে ধীরে রোগী ঈশ্বরকে আবরে পরে ষোল এক্ষেত্রে পুরা পায় না মনে দেখম চতুরী নারা চোটা ধীরে ধীরে রঙে ভ্রকুটিয়ে বেনি ঈশ্বরঙ্ক আমরিলে করে ষোড় ঘিনি দেখে ত্রিপুরা পাইলাম মনে অতি খঙ্গ চতুরী নারাচ গোটা বেঁধে করিয়ে রাগ নারাচ শুনতে দূর দেখিলা ভ্রকুটি ষোড় বলায় ত্রিপুরা সিরেনে পেটে ধাতিকারে শপথে বুলাই ভারে গর্জন ঘাতরে বাণে পলাইলে ডরে পুণে সহস্রেক বাণ বিন্ধিলা ত্রিপুরা শূন্য ভবনে ঘটিলা নারা চর ধরা তাহা দেখে নন্দীবীর ধাইলা কো ধরে মুঠা করে বাণ মান ধরে বাম করে কহ কহ ঘটিগলা বাণ জ্বলা বলে শূন্য ভবনরে সরে সর করতাড়ে লক্ষে ছয়াণ শস্য রুদ্রগণ ঘিনি কার্তিকেয় বিনায়ক সেনাপতি বেনি শব্দ শুনে মিলিলে ঈশ্বরঙ্ক গতি অশে ফোড়া মান করে ঘেনে ধাঁয়েছন্তি ছেল চন্দ্র গদা খড়গ শকতি মধুগর ত্রিশূল পরিঘ কুণ্ড যষ্টি বজ্র সর কোদণ্ড কাণ্ড খণ্ডা যে সূচি মুনা বাণ এক মুখরে মানন্তি বেড়ি রুদ্রগণ শত সহস্র আয়ুত ক্ষকটে ধরি যে যাহা সুখে মারন্তি মনে রোষ করে দেব শস্ত্র মারন্তি সে মাতি রণ রঙে শস্ত্র ন কাটগে সে ত্রিপুরা রঙে বাণ বাণ পড়ি দেহে পড়ি ও পুণি থকে ভাঙ্গি জানতে থকে ধুলি হয়ে ওড়ে যেতে বেড়ে সদা শিব দেলে তাঙ্কু বড় বজ্র বিভূতি বলিলে ত্রিপুরা শরীর ঈশ্বরের তো বিভূতি লাগিলা কজ ত্রিপুরার বজ্রঙ্গ হইলা কত তেণু শস্ত্র মান অঙ্গে ন কাটন্তি কেহি বজ্র হাণ্ট হয়েছে ত্রিপুরার দেহি বজ্র মারন্তি যে কাটি কোটি বাণ জোড়া বলে অন্ধকার দৃশ্য ঘেরে অংশুমাড়ে শ্রাবণ মাসে যে শোনে বরসার পানি মারন্তে পড়ন্তি বাণী তে শোনো গান
অচলা হয়ে ত্রিপুর রহি অছি একা বেড়ি মারুছন্তি তার নাহি মনে শঙ্কা মারুছন্তি রুদ্রগণ অত্যন্ত কহে দেবশরণ কাটই ত্রিপুরার দেহে অচল সমান বীর রহিলা বিভঙ্গ রহিলা রুদ্রগ হাতরে যে বেগ বিনায়ক কাটি কেউ পাইলে মুখ পালকে চাহিলে হর বিনায়ক মুখ মহাঘর সংগ্রাম তো এবে বঢ়িলা কেবল প্রকারে আমি ন পারিলে কহন্তে গণপতিয়ে ঈশ্বরঙ্ক বাকে স্বামী অসম্ভব গুর বিনায়ক কর্ণ চন্দ্রাল তাহার ন চাহি মদন তাহাকু গেড়ে ভোজন বল জয় শ্যাম জয় শ্যাম দেবী নন্দন যশোদ জীবন শ্যাম জয় শ্যাম মহন্তে গণপতি যে ঈশ্বরঙ্ক বাকি স্বামী অসম্ভব বর দেল বিনায়ক কর্ণ চন্দ্রাল তাহার ন চাহি বদন তাহাকু এড়ে ভোজন ফল ফেল এড়ে বর পায়ে সেই মহিলাক সঙ্গে সব আরোহী মূঢ় সুরপুরে গলা দেবতা মানঙ্কু যায় বলনি মাগিলা জয় শ্যাম জয় শ্যাম দেবকী নন্দন যশোদ জীবন শ্যাম রথ প্রাণধর জয় শ্যাম জয় শ্যাম দেবকী নন্দন যশোদ জীবন শ্যাম রথ প্রাণধর জয় সীতারাম জয় রাধে শ্যাম।